আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের 4 থেকে 5টা ভেরিয়েশনের প্রোডাক্টের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যারা ছোট কোয়ালিটি যারা চাচ্ছেন, অর্থাৎ সিঙ্গেল বা ব্যাচেলার ফ্যামিলি যারা, তারা কিন্তু এই ধরনের ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে উপরের আউটলুকিংটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, এটা একটা খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখাই। আমাদের প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড, পাশাপাশি কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর পেয়ে যাচ্ছেন, পার্টসের গ্যারান্টি 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মডেল হচ্ছে WFD1D4GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 157, নেট ভলিউম হচ্ছে 144, সিফটি হচ্ছে 9 সিফটি, আর এটাও কিন্তু আসলে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, যারা হচ্ছে ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 25,500 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট দেখায়, যারা হচ্ছে ছোটোর ভিতরে অর্থাৎ 12 সিফটির ভিতরে যারা হচ্ছে আপনারা যারা হচ্ছে ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন, 3 ডয়ার এবং আউটলুকিং চমৎকার একটা ডিজাইন কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 সিফটি। ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে WFD1D0GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 184, নেট ভলিউম হচ্ছে 170, সিফটি হচ্ছে 12, পাশাপাশি হচ্ছে এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। যারা হচ্ছে ডয়ার সিস্টেম যারা চাচ্ছেন, 3 ডয়ার কোয়ালিটি, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নিচে 3টা ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, উপরে নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,990 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 30,990 টাকা দিয়ে কিন্তু এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্রিজ দেখাই, যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে 223 লিটার অর্থাৎ 13 সিফটি ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা দেখতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে WFB2B3GDEL, 223/219 লিটার। আর আলাদাভাবে কোনো মেশিন টিশিনের প্রয়োজনে, সেই সাথে কিন্তু আপনারা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন, উপরে ডিপের অংশ পেয়ে যাচ্ছেন, নিচে নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে এই ফ্রিজের প্রাইসটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে 34,000 টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্রিজটা অফিসিয়ালিভাবে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে 282/265 লিটার যারা চাচ্ছেন ডিডি ইনভার্টারের ভিতরে, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে 2S2GDEN, একেবারে টাচ প্যানেলের ভিতরে কিন্তু আসলে এবং ইনভার্টার প্রযুক্তি। আর এই ফ্রিজটাও কিন্তু আসলে আপনারা দেখতে পারেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। উপরে ডিপের অংশ পেয়ে যাচ্ছেন, নিচে নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন, এখানে ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে পকেট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 45,890 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 41,000 টাকা দিয়ে আপনারা কিন্তু এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা ফ্রিজ দেখাই, যারা হচ্ছে 282 ভিতরে ইনভার্টার কোয়ালিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইন বা এই ফুলের ভিতরে তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটাও 282 লিটার/265 লিটার, আর এটা কিন্তু ইনভার্টার প্রযুক্তি। এটার প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 45,290 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 39,000 টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখায়, যারা হচ্ছে 176 লিটার/163 লিটার 10 সিফটি যারা খোলা ডিপ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। একেবারে এটার ভিতরে 2 থেকে 4টা কালার ভেরিয়েশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একেবারে মেরুন কালারের ভিতরে ভিউয়ার্স, এটা কিন্তু 176 লিটার/163 লিটার 1F3 মডেল। আর এই ফ্রিজটাও কিন্তু আপনাদেরকে একটু দেখায়, উপরে ডিপ পেয়ে যাচ্ছেন, নিচে নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজের প্রাইস হচ্ছে 33,290 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 29,400 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। যারা হচ্ছে আপনারা কিন্তু আমাদের শপে আসবেন, আমাদের শপটি ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।